সো হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সোমিএসি রাইডে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা চলে যাচ্ছি ময়নাগুড়ি যাচ্ছি আজকে। ময়নাগুড়ির নাইট ভিউটা পুরো দেখাবো তোমাদের। চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখন তো অন্ধকার, তো তার জন্য অতটা ভালো ক্লিয়ার আসছে না হয়তো। চলো ময়নাগুড়ি গেলে মোটামুটি ওখানে অনেক লাইট সাইড আছে, তো ওখানে ক্লিয়ার চলে আসবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, লেটস গো। সো গাইজ, আমরা এখন স্টেট ব্যাংকের সামনে, এই যে দেখতে পাচ্ছ স্টেট ব্যাংক পার করে আমরা এখন দুর্গাবাড়ির দিকে যাচ্ছি। তো ময়নাগুড়ি পুরো অল টাউনটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আর ময়নাগুড়ির নাইট ভিউটা তোমরা এনজয় করো। চলো, এটা দুর্গাবাড়ি মোড়, ময়নাগুড়ি দুর্গাবাড়ি। তো এই দিক থেকে প্রথমে আমরা চলে যাই সিনেমা হলের এই সাইডটাতে, ওই দিকটাতে, তারপরে ওই দিক থেকে ওই দিকে যাব। চলো দেখতে হবে ভিডিওটা। সন্ধ্যের টাইমটা মোটামুটি অনেকটাই ভিড় থাকে ময়নাগুড়িতে, তার জন্য একটু সমস্যা হয় গাড়ি চালাতে। তো এই সাইডটাতে অনেকটাই জ্যাম নেই, কারণ মেন ট্রাফিকটা ময়নাগুড়ি মেন বাজার যে আছে পেট্রোল পাম্প, ওই সাইডটাতে প্রচুর ভিড় হয়। চলো দেখিয়ে দিই তোমাদের কীরকম ভিড় হয়েছে আজকে। এখান থেকে আমরা এখন ডাইরেক্ট চলে যাব ময়নাগুড়ি মেন ট্রাফিকের ওইখানে। তো এই যে দেখতে পাচ্ছ বাজার শোরুম, এখানে দেখতে পাচ্ছ মেট্রো বাজার সিটি। এদিক থেকে আমরা একদম সোজা চলে যাব, এটা হলো জাগৃতি মোড়। দেখতে পাচ্ছ জাগৃতি মোড়ে কী হারে ভিড়টা হয়েছে। তো এই জায়গাটাতে সবসময় ভিড় থাকে, কারণ এই জায়গাটা অনেক খাওয়া দাওয়ার দোকানও আছে, তো তার জন্য এই জায়গাটাতে প্রচণ্ড ভিড় থাকে সবসময়। দেখতে পাচ্ছ রাত্রেবেলা ময়নাগুড়িতে কত ভিড় থাকে। যে ময়নাগুড়ি মেন ট্রাফিক, তো ওই সাইড থেকে একটু ঘুরে আসি, তারপরে তোমাদের এই সাইডের ভিউটা দেখাবো আমি। চলো দেখতে থাকবো ভিডিওটা। আমরা এখন চলে এসেছি জর্দা নদীর উপরে, এই যে জর্দা ব্রিজ। তো নতুন বাজারের ওই সাইডটাতে আমরা যাচ্ছি, নতুন বাজার ওই দিক থেকে একটু ঘুরিয়ে তারপরে এই সাইডটাতে আবার আসবো আমরা। চলো দেখা কত তখন ভিডিওটা। তো দেখতে পাচ্ছি কি আরে জ্যাম ময়নাগুড়িতে, রাত্রেবেলাটাও ময়নাগুড়িতে প্রচণ্ডই ভিড় থাকে, এই দেখতে পাচ্ছ তোমরা। আমরা বাজারটার একটা চক্কর দিয়ে দিলাম।
এদিক দিয়ে আমরা একটু বলখোলা মাঠের এদিকে নেমে পড়বো। বলখোলা মাঠের এই রাস্তা দিয়ে ময়নাগুড়ি অঞ্চল হয়ে তারপরে আমরা ওই দিক দুর্গাবাড়ির ওই সাইডে আবার বেরিয়ে যাব। চলো দেখতে থাকো ভিডিওটা। এটা ময়নাগুড়ি ফুটবল খেলা মাঠ, এই যে এটা। তো অন্ধকারের জন্য কিছু দেখা যাচ্ছে না, দিনের বেলা আসলে হয়তো একটু দেখা যেত। সামনে ময়নাগুড়ি অঞ্চল, এই রাস্তা দিয়ে আমরা এখন ঢুকবো। এই যে ময়নাগুড়ি অঞ্চল এটা। তো সামনে আমাদের শিশু উদ্যান নিয়ে একটা পার্ক আমাদের ময়নাগুড়ি। তো এখন অন্ধকারের জন্য লাইট টাইট বন্ধ আছে, তার জন্য কিছু দেখা যাচ্ছে না। এই যে এটা হলো পার্কটা, এই যে এটা পার্কের সামনটা, এটা গিয়ে পার্কটা। তো এদিক থেকে আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি দুর্গাবাড়ির ওই সাইডটাতে, দেখতে পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ দুর্গাবাড়ি, এটা চাংলাবন্দর লাইনের বাস টাসগুলো দাঁড়িয়ে আছে। তো এই দিক থেকে এখন আমরা আবার মেন ট্রাফিকই হয়ে বেরিয়ে যাব। চলো দেখতে থাকো ভিডিওটা। আর ময়নাগুড়ির নাইট ভিউটা কীরকম হচ্ছে তোমরা আমাকে কমেন্টে জানিও। এই যে সামনে ময়নাগুড়ি গার্লস স্কুল, এই যে এটা। তো এই যে দেখতে পাচ্ছ মেন ট্রাফিক এটাই আমাদের ময়নাগুড়ির। ওই দিক থেকে আবার একটু নতুন বাজারের দিকে যাব আমরা, ওইদিকে হয়ে হাসপাতাল ময়নাগুড়ি হাসপাতাল যেখানে আছে ওই দিকটাতে একটু যাব। চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ আমরা এখন চলে এসেছি ময়নাগুড়ি হাসপাতালের এই সাইডটাতে একটু। ওই যে দেখতে পাচ্ছ সামনেই হাসপাতাল, এটা হাসপাতালের রাস্তা সামনে। তো এই রাস্তাটা ডাইরেক্ট সোজা চলে গেছে রামসাই, পানবাড়ি রামসাই আমগুলো এই রাস্তা দিয়ে চলে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ ময়নাগুড়ি হাসপাতাল, এই যেটা। সো গাইজ ময়নাগুড়ির নাইট ভিউটা কীরকম লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। চলো বাই বাই।